ফলসটা দেখবে সো কেভের এন্ট্রি। সো এই ভিডিওর শুরুতে আমরা চেরাপুঞ্জিতে যেখানে ছিলাম সেখান থেকে ভায়া কেনিয়াম ফলস বাংলাদেশ বর্ডার দেখতে দেখতে সেভেন সিস্টার ফলস করে রাত্রে একটা আননোন সুইটেবল লোকেশনে শুয়েছিলাম। সো লেটস গেট স্টার্টেড। আজকে হচ্ছে ডে 6 আর কালকে রাত্রে আমরা মাঝরাত্রে এরকম একটা ক্যাম্প সাইডে ছিলাম। স্নান করে প্রচুর ঠান্ডা লেগেছে, একটু ক্যাম্প মানে ভেতরে একটু ট্যুর দিই। দেন অলরেডি লাগেজ লোড হয়ে গেছে গাড়িতে, তো আমরা বেরোবো নেক্সট ডেস্টিনেশনের জন্য। সো এটা ছিল টেন্ট, এখানে একটা bed, sofa, table, and this is the washroom, and this is the closet. মানে ফুল সেট আপ এখানে আছে। আর এখন বাজে অলমোস্ট 12টা। ওরে সালা উফ কি জায়গা মাইরি, বন্যা হয়ে ধরেছে। এদিকে ঝর্ণা দেখতে পাচ্ছি, ওয়াটারফল দেখতে পাচ্ছি, এত কিছু দেখতে পাচ্ছি না আমি। ওই সামনে একটা নাইস ব্যাপার, 2 নাম্বার হ্যাঁ, ফুল ফান। আমরা একজনের পেছনে ছিলাম, এখন সে আমাদের পেছনে। এতক্ষণ হর্ন বাজিয়েছি, এবার সে হর্ন বাজাচ্ছে। গাড়িটা করে গেল, গাড়িটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে পেছনে গাড়িটা, এই আমরা এখন সামনে, এখন আমরা কত যাচ্ছি 10। হ্যাঁ এখন পেছনে গাড়িটা কই গেল? আচ্ছা না, ও আচ্ছা আছে পেছনে আছে। ও ফান দিচ্ছে সামনে ফিরছে লিয়ে তো হর্ন উঠে গেছে। চলো চালাও ফান। আর এটা একটা রাস্তার পাশে ছোট্টখাট্টো ওয়াটারফল, রাত্রে দেখছিলাম। রাস্তার অবস্থা খুবই খারাপ, ওয়াটারফলটা খুবই জয় মাতারা। সো গাইস চলে এসেছি আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কেনিয়াম ফলস। ফলসটা দেখবে জাস্ট লুক অ্যাট দিস, কোথা থেকে পড়ছে মালটা। আর এটা হচ্ছে এশিয়ার 7th হাইয়েস্ট ওয়াটারফল। কেন বুঝতেই পারছো যে এটা কোথা থেকে পড়ছে সালা। আর এদিকে পুরো একটা ল্যান্ডস্কেপ ভ্যালু আছে, যেটা বাংলাদেশ আই গেস ওই সাইডে। লাভলি। আমরা দেখতে পারো এখানে লেখা আছে এই ফলসের ব্যাপারে, 1001 ফিট 305 মিটার উপর থেকে পড়ছে, 13 কিমি দূর থেকে। লাইক ও মাই গড অল অফ ইউ। সো এটা এখানকার বাজার, অমনিতে কলকাতা। অ্যান্ড লাইক এখানে আমরা খাচ্ছি, এখানে এদের বাজার, অমনিতে কিডন্যাপ থেকে বাজার সবই হয়। সো ডান উইথ আওয়ার ফার্স্ট স্পট, লাইক এই মালটা। তখন যাচ্ছি সেভেন সিস্টার ফলসের দিকে। আমি আজ থেকে বেশি সময় আজকে বাইরেই থাকবো, বুঝতে পারছি। চলো মালিক। সো গাইস একটা ওয়াটারফল ক্রস করার পর একটা মোটামুটি ভিউ পয়েন্টের মতো জায়গায় পৌঁছেছি। দিস ইজ আ কমপ্লিট ভিউ, পুরো ফ্ল্যাট ল্যান্ডের ভিউ পাচ্ছে, অল দ্যাট ইনফাইনাইট, একেবারে সেটা ভাঙা ভিউ। এই যে ফ্ল্যাট ল্যান্ডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাংলাদেশ। লাইক এই হালকা এই যে অ্যারো লাইনটা আছে, ওইগুলো আঙুলে ফোকাস নিয়ে নিচ্ছে। এবং এই যে একটা হালকা মার্ক করে দিচ্ছি লাইনটা, সেটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, যেখানে দুদিন আগে যে ব্লগ দিয়েছিলাম সেই ব্লগে দেখতে পাচ্ছ। অ্যান্ড লাইক ইটস 2:10 ইন দ্য আফটারনুন। এরপর যাচ্ছি সেভেন সিস্টার্সে, বাট দিস ল্যান্ড ইজ সো গুড। That gate, it is an international gate. Supply limestone from Meghalaya to the Bangladesh. Supply limestone from Meghalaya to India. Bangladesh. To Bangladesh, okay? Which is Then from the first starting of White Road, this side and mean in India, okay? You see that house, the small house, that is the Mizaji Volgan. সো চলে এসেছে সেভেন সিস্টার ফলসের ভিউ পয়েন্টে। এখান থেকে 7টা গোনা যাবে, 7টা আমি খুঁজি, তারপর তোমাদেরকেও দেখাচ্ছি 7টা ঘুরে। সেই সেভেন সিস্টার ফলস, হালকা রেইনবো দেখতে পাচ্ছ এখানে, সুন্দর সেটা ভাঙা ব্যাপার, একেবারে সেটা ভাঙা ফ্রেম। এটা হচ্ছে কমপ্লিট ভিউ সেভেন সিস্টার ফলসের। জলটা একটু কম মনে হচ্ছে, ঠিক আছে। নিউ টুরিস্ট স্পট, ভেরি গুড। ওকে, একদম গাড়িটা সোজা ওয়াটারফলের নিচে নামিয়ে দিও না, তারপরে এখান থেকে টুরিস্ট হ্যাঁ ফান হয়ে যায়। তারপরে heading towards the moonland. अभी मजा आ जाएगा। ऑफ रोड, एकदम फुल ऑन ऑफ रोड। लो फील लो, अरे
বাবারে আইফোন স্টেবিলিটি রে। নতুন যে ওয়াটারফলটা আছে এই ডাবল ড্রাইভ ওয়াটারফল, এখানে দেখতে পারো এন্ট্রি ফিস। অ্যান্ড এটা ওই 7 সিস্টার থেকে একটু এগিয়ে চেরাপুঞ্জি সাইড থেকে আসলে পরে। অ্যান্ড এখানে একটা সুইমিং পুল আছে। তা আমাদের ধর্ম হয়ে গেছে যে সুইমিং পুলে জল দেখলে পক করে নেমে পড়ি আমরা, আর কিছু ব্যাপার স্যাপার নেই, ঠিক আছে। তো অল্প একটু গেলে পরে 1 মিনিট হাঁটলে নাকি এখান থেকে পেয়ে যাবো। তো পরে আমি কালকের ভেজা কামড় পরে নেমে পড়বো, আজকেও চাপ নেই সেটা নিয়ে। এই হচ্ছে আমাদের পথ প্রদর্শক, সামনে এদিকে ওয়াটারফলটা, নিচে যাই ডুবমারি আর কি। তো এখান থেকে একটু ট্রেক করে করে নামতে হয় নিচে। হ্যাঁ, প্রত্যেকটা ওয়াটারফল উপরে তো নেই একেবারে, সুন্দর সিঁড়ি করা আছে নিচে নেমে একদম স্নান ফান করার জন্য নোট চাপ। নেমে পড়ো। তো নিচে নেমে গেছি, এবারে বিচ পিচার ভাই দিচ্ছে, ওরে লাভলি, সো লাভলি প্লেস। এই যে প্রত্যেকে পক করে নেমে যায়। তো ডান তার স্নান ফান যাই হোক। অ্যান্ড এখানে আবার নিচ থেকে উপরে উঠতে আবার টম বেরিয়ে গেছে। এটা সামনে আজকে একদম ওয়াটারফলের সামনে যাওয়া সাহস হয়নি, কিছুটা দূরে ছিলাম, ছবি একটা চুক্তি দিচ্ছে। আর এরপর নেক্সট আমার 4:30 বাজে, আই গেস প্রবাবলি আমি ইউএই কোন দিকে হিট করবো। তো হাতে থাকো ব্লগে, আর জাস্ট লুক অ্যাট দ্য ফ্রেম গাইজ, অসাধারণ লাগছে। তো রাইট নাও চলে এসেছি মাই কেভের ওখানে, দিস দ্য পার্কিং। আর এখন শায়দ ভেতরে যাবো, ভেতরে গিয়ে তারপর একটু এপাশ থেকে ওই পাশে বেরোচ্ছি। ছোটোবেলায় এসেছিলাম, তারপরে ফার্স্ট আবার আসা, বাজে এখন 5টা। And the weather is looking so good. That's my car. So this is my cave. It's entry instruction দেওয়া আছে, 30 টাকা বড়দের, 10 টাকা, 5.5 plus visiting time. So cave entry like this. ছোট্টখাটো স্পেস। চলো মালিক, মালিকের পেছন, আর আমি এই যে ভেতরে, বাস এতটুকু না। দেখতে পার একবার, দাঁড়া আমি যাচ্ছি আগে। একদম আটকে যাবো না তো? না গো, আমার মা করে ফেলেছিল, তুমি করতে পারবে না। ফুল ফান, এতটুকু নেরো, আর কিছু নেই, একদম ফুল ফান। এই মা জলটা গেল রে, করে জলটার মধ্যেই পাটা দিয়েছি, ঠিক আছে, নো প্রবলেম। আমার কাছে গাড়িতে 3 জোড়া জুতো আছে, কোনো চাপ নেই। সুন্দর একদম, একদম ঝাঁকানা কাকড়ি হাস। গন্ধটা খুবই কেমন, कि मेरे होता तो शरा एकदम बिस्की हल्का ना फुल फान। बारिश अंदर नहीं होता है সুন্দর ব্যাপার, ফুল অন স্পেস সেটা ব্যাপারটা খুব সুন্দর, ঠিক আছে। এরকম কেউয়ের মধ্যে এই তো উজালা দেখতে পাচ্ছি, এখনই দেখতে পাচ্ছি, শুরু হতে শেষ হয়ে গেল ব্যাপারটা, আর কিছুই নেই। হ্যাঁ তুলে নিচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে মানে 10 মিনিটও লাগবে না এপাশ থেকে এপাশে আসতে। এরকম একটা সুন্দর ব্যাপার। এই যে এক্সিট পয়েন্ট, এই তো শেষ এক্সিট পয়েন্ট দিয়ে বেরিয়ে গেছি, শেষ। এই তো পকাত আচ্ছা মালিক। রাইট নাও চলে এসেছি নৌকালি 7 সিস্টার্স ইকো পার্কে। সব জায়গায় পারপাস একদম কমার্শিয়াল, একদম ফুল ফান। এখান থেকে আমরা 7 সিস্টার্সের ডাউনফলটা দেখবো। তো দিস ইকো পার্কের ভেতরে, অ্যান্ড দিস ফ্রেম ইজ লুকিং সো বিউটিফুল। প্লেসটা বেশ সুন্দর, লাইক এখান থেকে যেহেতু একদম ওয়াটারফলের ডাউনফলটা দেখা যায়, সামনেটা এত বেশি সুন্দর লাগছে, লাইক ইটস লুকিং বেশ। 9:58 বাজে, অন্ধকার, মালিকরা গেছি, ওই বিন্দু দেখা যাচ্ছে, মালিকরা ওইখানে, খালাসিরা ঘড়িতে, আর আমরা গাড়িতে কি করতে গেছে জানি না, কিন্তু আমরা গাড়িতে। ঘন্টা ভাবে জঙ্গলের মধ্যে জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে।